yourself what do you understand by the picture, and the next one there are four persons in the picture, and they are very jolly minded. They are laughing, smiling faces, looks so very looking so beautiful. In these two pictures, what's your expression? Can you tell me, please? The learners. Yes. First picture. In the first picture, the man is living alone, and he looks very gloomy. And the second picture is living together. The persons are living together, and they are jolly minded, living with him. So what we can gauge? And then next, the third picture. There are four persons. One is son, and another is daughter, and the husband wife sitting together, and they are looking, smiling, very happy, and so on. And the next picture, look, the woman is taking his food alone, and she looks very gloomy. She looks very gloomy because she is alone here. Yeah. She has no partner to live with. Now you can see in those pictures I showed you. Of course, you have understood what is our today's topic, and if you answer me, can you live alone in a house and take your pen and khata and try to write down a list of, the problems you think whenever you live alone in a house? Whenever you have an accident, and so on. Next, the two pictures, the two categories, which one you unlike between the two I showed in the last picture? Gauge yourself, and now I declare our today's lesson. Of course, you have already understood by this time. The topic is, can you live alone, from unit 1, lesson 1. So, okay, dear learners, we are going to our main topic. On the topic, we have to learn some keywords, meaning of the words. If we can learn the meaning of the words, some words, we can understand easily our today's lesson. Look, the word is ill feelings. Can you guess what you mean by the word ill feelings? So, option. Look at the option, yeah, this is ill feelings, and I can help you with some of another words, synonym. Look, that mentality, of course you are following the picture and the words, even under the word ill feelings, that mentality, bad thinking, misconduct. These are the synonyms of ill feelings. So, their children, ill feelings means jeta amader
অসৎ মানসিকতা, খারাপ মনোভাব, অসৎ মনোভাব, আমাদের একে অপরের সাথে যে সম্পর্ক সেটার মানে একে অপরের বোঝার যে ঘাটতি সেটার মধ্যকার যে বিষয়গুলো সেটাই হচ্ছে এই ফিলিং। আর এটা আমাদের একে অপরের সাথে বাস করতে গেলে এটা আছেই। তো আমরা যদি ইফ ইউ ওয়ান্ট টু মেক আ সেন্টেন্স অর ফর্ম আ সুইটেবল সেন্টেন্স উইথ আ ওয়ার্ড ইন ফিলিং, সো লুক অ্যাট দ্য ডিল অফ দ্য পিকচার। ইন ফিলিং শুড নট বি দ্য কোয়ালিটি অফ হিউম্যান লাইফ। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে আমাদের মানব জীবনে মানব সভ্যতার যে গুণাবলী তার মধ্যে এই খারাপ দিকটা ইন ফিলিংসটা থাকা, অসৎ আচরণ, মন্দ মানসিকতা বা খারাপ ভাবনা এগুলো আমাদের মধ্যে না থাকাটাই বাঞ্ছনীয়। নেক্সট ওয়ার্ড, দিস ইজ জেলাসি। জেলাসি, গেজ ইউর সেলফ দ্য হোয়াট ডু ইউ মিন বাই দ্য ওয়ার্ড জেলাসি, হোয়াট ইস দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড জেলাসি। জেলাসি, আই ক্যান হেল্প ইউ উইথ দ্য পিকচার, লুক অ্যাট দ্য পিকচার। মাদার টেক্স কেয়ার অফ মাদার, লাভস অর লাইকস দ্য ইয়াঙ্গার সান অফ হার অ্যান্ড দ্য অ্যানাদার দ্য এল্ডার সান ইজ লুকিং ভেরি জেলাসি। জেলাসি, এটা আমরা বুঝতে পারছি। এখন আমি তোমাদেরকে আরও সাহায্য করতে পারি। আই ক্যান হেল্প ইউ উইথ সাম সিনোনিমস। ফলো, প্রোটেক্টিভনেস, ডিসট্রাস্ট, জেলাসি, অর্থাৎ আমাদের যে প্রতিরক্ষা সেটার ঘাটতি থাকে, ডিসট্রাস্ট থাকে, অবিশ্বাস। এখানে দেখো, মা তার এক সন্তানকে ভালোবাসছেন, আদর করছেন, এবং এ কারণে দেখা যাচ্ছে অপর সন্তান অপর পাশে ওই সন্তানের প্রতি, অর্থাৎ যে সন্তানকে বেশি আদর করা হচ্ছে ওই সন্তানের প্রতি হিংসা প্রবণ হয়ে পড়ে, অর্থাৎ জেলাসি, হিংসা প্রবণ, অর্থাৎ হি ক্যানট টলারেট দা আদার, অন্যকে সে সহ্যই করতে পারছে না, তাই না? তো এই হচ্ছে জেলাসি। তার মানে উই শুড নট বি জেলাসি, উই শুড নট বি জেলাসি, উই শুড নট হ্যাভ জেলাসি ইন আস, বিকজ জেলাসি ক্যানট বেয়ার এনি গুডনেস, সো ইটস ভেরি ব্যাড হ্যাবিট। And of course you must give up this habit from yourself, from you. Okay, and if you want to make a sentence with the word jealousy, follow the below of the picture. The boy feels jealousy to the other boy. অর্থাৎ আমি যেটা আগেই বলছিলাম যে আমাদের একটা ছেলে আর একটা ছেলেকে আদর করার কারণে সেই হিংসা প্রবণ হয়ে গেছে, তো আমাদেরকে এখান থেকে বের হয়ে আসবে, উইচ টু কাম আউট ফ্রম দিস হ্যাবিট। ওকে ডিয়ার চিলড্রেন, আওয়ার নেক্সট ওয়ার্ল্ড ইজ ক্রিয়েচার্স, ক্রিয়েচার্স, দ্য ক্রিয়েশন অফ গড, ক্রিয়েশন অফ আল্লাহ, দ্য থিংস ইন দ্য ওয়ার্ল্ড, ম্যান, উমেন অ্যান্ড অ্যানিমাল, থিং, বার্ডস অ্যান্ড ইনসেক্টস, হোয়াট এভার উই ক্যান সি surroundings are the creatures of God or Allah. Of course, you have understood yet till now. However, I can or would like to help you with a picture here. In the picture you can see so many creatures of God. Look. এখানে ধরো বেশ কিছু ধরনের পাখি রয়েছে, যেমন মরগ পাখি, তাই না? এগুলো পাখির মধ্যে ঘোড়া রয়েছে, এগুলো অ্যানিম্যাল, গরু রয়েছে, হ্যাঁ, এছাড়াও ধরো মাছ রয়েছে। আর এই যে পিকচারে আমাকে দেখতে পাচ্ছ বা তোমরা যারা এই আমার এই ক্লাসটি দেখছো, তারাও তো কি, তারা মানুষ, তার মানে আমরা হিউম্যান বিং। আর বাকিগুলো যারা যেগুলো রয়েছে এর মধ্যে প্রাণী রয়েছে, এরপরে বার্ডস রয়েছে, ইনসেক্টস রয়েছে, পোকামাকড়, সেরা পোকা সহ যে সমস্ত পোকামাকড় আমরা দেখতে পাই এগুলো। তো আমরা ক্রিয়েচার্সের সিনোনিমসগুলো যদি আমি আরেকটু তোমাদেরকে নিচে দিই, তাহলে হয়তো চেষ্টা করবে তোমরা বুঝতে পারবে। লিভিং বিংস, অর্থাৎ জীবন্ত, আমরা যারা জীবিত রয়েছি তারা সবাই ক্রিয়েশন অফ লাইফ, জীবনের অস্তিত্ব সেখানে সৃষ্টি থাকে, সেটা আমরা
they are children, if you want to make a question, sentence, a sentence, all creatures are essential for environment. দেখো আমরা এই যে ভাবছি যে বাঘ বা শিয়াল এগুলো আমাদের জন্য ক্ষতিকর, আসলে কিন্তু না, শরীরের যে টু কিপ দ্য ব্যালান্স অফ এনভায়রনমেন্ট, অল দ্য থিংস উই ক্যান সি ইন দ্য পিকচার আর ভেরি ভেরি ইউজফুল অর আর মাস্ট, এগুলো অবশ্যই দরকার আর সম্মান রাখার জন্য। ওকে, তার মানে আমরা এখানে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে একটা ছাড়া আর একটা কিন্তু চলতে পারে না, অর্থাৎ প্রত্যেকে ওয়ান ইজ ডিপেন্ডেন্ট অন আদার। নাও লুক মাইস, মাইস তোমরা জানো যে মাউস ইজ ইঁদুর আমরা যাকে বলি, অ্যান্ড লুক অ্যাট দ্য পিকচার দ্যার আর সো মেনি মাউস, কিন্তু সো মেনি বলছি প্লুরাল, সো মাইস ইজ দ্য প্লুরাল নাম্বার অফ মাউস, লুক এ গ্রুপ অফ মাউস প্লুরাল নাম্বার অফ মাউস, অর্থাৎ অনেকগুলো ইঁদুরের সমন্বিত যে নাম একটা প্লুরাল নাম্বার সেটা হচ্ছে মাইস। যেমন ধরো ফাদার সিঙ্গুলার, মাদার সিঙ্গুলার, বাট ফাদার অ্যান্ড মাদার্স আর হোয়েন উই কম্বাইন ফাদার অ্যান্ড মাদার ইজ কল প্যারেন্টস অ্যান্ড দ্য প্লুরাল নাম্বার। ওকে, সেন্টেন্স দ্য মাইস কার্ড দ্য ব্ল্যাঙ্কেট অফ গ্রুপলাল, অর্থাৎ গ্রুপলালের কম্বল বা চাদরের যে চাদরটা কেটে দিয়েছিল। দেখো এখানে মাইস হওয়ার কারণে আমরা এখানে যে ভার্বটা ব্যবহার করছি কার্ড নট কার্ডস, যেহেতু এটা প্লুরাল তাই আমরা এখানে ভার্বটাকে প্লুরাল করেছি, এস দিলেই সিঙ্গুলার হয়ে যাবে। নেক্সট ব্ল্যাঙ্কেট আমরা দেখতে পাচ্ছি একটা ছবি, অবশ্যই বুঝতে পারছো ছবিটাতে একটা ক্লোথস কাপড় দেওয়া রয়েছে, যে কাপড়টাকে আমরা বলছি কম্বল, আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি, বাংলায় বলে থাকি কম্বল, ইট ইজ কল ব্ল্যাঙ্কেট অ্যান্ড উই ক্যান শো দ্য সিনোনিম হেয়ার, থিক ক্লোথস টু প্রোটেক্ট কোল্ড ইন বেঙ্গলি কম্বল, বাংলা আমরা যাদের যাকে কম্বল বলে থাকি এটা আমাদের শীত নিবারণের জন্য আমরা এটা ব্যবহার করি, আমরা শীতের যে পোশাক সেটা হিসেবে এটা ব্যবহার করি। সো আমরা সেন্টেন্স যদি বলি ইউজ ব্ল্যাঙ্কেট ডিউরিং উইন্টার টু প্রোটেক্ট কোল্ড, অর্থাৎ আমি এভাবে যদি বলি যে উই নিড টু ইউজ ব্ল্যাঙ্কেট ডিউরিং অর ইন উইন্টার টু প্রোটেক্ট আওয়ার সেলফ ফ্রম কোল্ড অর টু রিমুভ কোল্ড ফ্রম আস। ওকে, এরকম আরও অনেক অনেক সেন্টেন্স তুমি তৈরি করতে পারবে। দিস ইজ দ্য কেসেস ইন দ্য টেক্সট, ইউ ক্যান সি অর ইউ ক্যান ফলো ইন দ্য টেক্সট, সো আই not like to read it. Next, if we learn or if we read the today's class, follow the today's class, we can learn a lot. We can ask any question and answer from our readings, and we can write ঘটনাগুলি সেগুলো আমরা জানবো, পার্টিসিপেশন ডিসকাশন এটাও আমরা একসাথে কাজ করতে পারবো। ওকে বন্ধুরা, আমরা সরাসরি এখন দেখি হোয়াট ক্যান ইউ গেজ ইউর সেলফ, হোয়াট ক্যান ইউ সি ইন দ্য পিকচার, অফকোর্স দেয়ার আর সাম হাউজেস ট্রিজ আর ওয়ে টু গো অ্যান্ড সো সো মেনি হাউজেস ইন দ্য পিকচার। এরকম একটা কোন এক সুন্দর গ্রামে একজন যুবক বাস করত, এটা পরে কি ঘটলো আমরা দেখে নিই। দেখো এখানে সে তার সারাউন্ডিং এই ঘটনাগুলো দেখতে পেল, হোয়াট উই ক্যান সি ইন দ্য পিকচার, এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি দে আর মেকিং নয়েজ, মেকিং হিউ এর ট্রাই, দে আর কোয়ারেলিং। সো এই জিনিসগুলো আমরা যখন সমাজে বাস করি, আমরা যখন লিভ টুগেদার, লিভ ইন দ্য সোসাইটি, ইট ক্যান বি সিন টু আস, এটা আমাদের কাছে দেখা যায়, আমরা প্রায়ই দেখি। তো এই যে গোলমালগুলো দেখে যে লোকটা আমরা যাকে নিয়ে আজকে যে গল্পটার মূল বিষয় সেখানে এটাই বলা হয়েছে, এইগুলো তার কাছে ভালো লাগে এবং না লাগার কারণে ওয়ান্স সে
full of problems and suffering. সেটা খুবই সমস্যা আমাদের যেখানে এই লোকটা বাস করত সেই সুন্দর গ্রামে কিছু সমস্যা ছিল। সমস্যাগুলো কি কি দেখো, প্রবলেমস এন্ড সাফারিং, সেখানে সমস্যা ছিল, কষ্ট ছিল, দুঃখ ছিল, কোয়ারেলস, সেখানে গোলমাল ছিল, ইল ফিলিংস, দুঃখ দুর্দশা ছিল, জেলাসি, পরস্পরের প্রতি পরস্পরের হিংসা বিদ্বেষ ছিল, এনমিটি, শত্রুতা ছিল একে অপরের সাথে, অল দ্য পার্ট অফ এভরি ডে লাইফ। ওই গ্রামে প্রত্যেকদিন বা নিত্য একটা সমস্যা বা এগুলো তাদের জীবনের সাথে একটা বিষয় যা অন্যান্যভাবে জড়িত ছিল, এবং এটা দেখে হয়তো সে তার ভালো লাগে, সেই জন্য সে একটা ডিসিশন নিয়েছে। তো সে ডিসাইডেড টু গো টু অ্যাট, কোথায় যেতে চাইল আমরা একটু পিকচারে দেখে নিই, তাহলে তোমরাই গেস করতে পারবে যে এই গল্পের যে নায়ক, সেই নায়কটা শেষ পর্যন্ত অ্যাট লাস্ট দ্য হিরো অফ দ্য স্টোরি ডিসাইডেড টু গো ফায়ার। এবার আমরা দেখে নিই ইন দ্য পিকচার ফায়ার ডিড হি ডিসাইডেড টু ডিসাইড টু গো। হাউ নাইস দ্য পিকচার, ইটস আ ভেরি বিউটিফুল জঙ্গল, তাই না? খুবই সুন্দর, এরকম একটা জঙ্গলে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তো আমরা দেখি তারপরের কি ঘটনা, জঙ্গল এই বনে এসে চলে আসলো, ফরেস্ট, জঙ্গল মিন্স ফরেস্ট সিনোনিম। হিয়ার অফকোর্স ইউ আর ওয়াচিং সামথিং, ইউ আর ফলোয়িং সামথিং, দ্য পিকচার বনের মধ্যে সে কি করছে খেয়াল করো। অবশ্যই অবশ্যই তোমরা ঠিক ধরেছ, তাই সে একটা বাঁচার বাস করার জন্য একটা ঘর তৈরি করছে, তাই না? বিল্ডিং আর কুঁড়ে ঘর, একটা ছোট্ট ঘর সে তৈরি করছে। দেখো বিভিন্ন ধরনের জিনিসপত্র ঘর তৈরি জিনিস যা হয়তো জঙ্গল থেকে সে সংগ্রহ করেছে, অর্থাৎ সে বিগুলো লিফ্ট সেই হাউস গ্রাম থেকে চলে আসলো অনেকটা জঙ্গল, যেটা আমরা দেখতে পাচ্ছি টু লিভ বাই হিমসেলফ, একা একা বাস করার জন্য। এবং দেখো দেয়ার কি মেড আ নাইস লিটল হার্ট, এই যে এই যে সুন্দর একটা ঘর সে তৈরি করলো, কি যারা উড ব্যাম্বু বা রিস, ওই যে বনে যে সমস্ত কাঠ পাওয়া যায়, বাঁশ পাওয়া যায়, লুম পাওয়া যায়, সেগুলো দিয়ে হঠাৎ এই প্যাসেজেরই অংশ কিন্তু এটা। এখানে সে এই ঘরটা তৈরি করার পর যখন একা একা থাকলো, একটা ফার্স্ট স্টেজ অর্থাৎ ভেরি একটা ভেরি বিগিনিং অফ হিজ ড্রিম অফ লিডিং হিজ লাইফ ইন দ্য জঙ্গল অর ইন হিজ ওন হার্ট, হি ফেল্ট ভেরি হ্যাপি অ্যান্ড সো দিস ইজ ওয়াই হি সেইড হাউ হ্যাপি আই অ্যাম। এবং সেই জঙ্গলে যখন নিজে নিজের ঘর তৈরি করে একাই বাস করতে থাকলো, খুব আনন্দ উপভোগ করলো, সে প্রথম দিকে অনুভব করল, তাই সেই কথাটা উচ্চারণ করল। নাও সে কি করলো দেখো, সেখানে এখানে আরেকটি ঘটনা যেটা ঘটেছিল, যে ফাউন্ড সাম মাইস ইন হিজ হার্ট, সেখানে এই তার এই কুঁড়ে ঘরে কিছু ইঁদুর দেখতে পেয়েছিল, যে ছোট্ট জীব, ছোট্ট সৃষ্টি, সাম মেড হোলস ইন হিজ ব্রাঞ্চ। এবং সে এই ইঁদুরগুলো কি করেছিল, তার যে চাদর বা যে কম্বল সেটাকে কেটে দিয়েছিল। সো হি ডিসাইডেড টু ডু সামথিং টু কিল দ্য মাইন্স, বাট হাউ ইজ ইট পসিবল ফর হিম টু কিল দ্য মাইন্স, বিকজ দ্য মাইন্স ইজ ভেরি ক্লেভার কানি। সো হোয়াট ডিড হি ডিসাইড হিমসেলফ টু ডু সামথিং ফর দ্য to kill the mice, and the man brought a pot. কি নিয়ে আসলো? Follow the picture. A cat. Because cat kills the mice. তোমরা জানো যে বিড়াল ইঁদুরকে মারে, ইঁদুর খায়, ইঁদুরকে মেরে ফেলে, সেই জন্যে লোকটা ডিসিশন নিল কি যে আমি একটা বিড়াল নিয়ে আসবো। সো হি ব্রট আ ক্যাট। নেক্সট তুমি জানো বা আমরা সবাই জানি যে বিড়ালের তো খেতে দিতে হবে, তাই না? তো বিড়াল কি পছন্দ করে তোমরা জানো, দ্য ক্যাট
Nidia, la fila del tipo es un regalo. King to the show. Age that was so big. Extra. Jagger Motero is a Shada. Pidin is go. Ah, right. You said the correct answer correctly. Male. Age a dude or carry. Girl dude person the correct. The cat is fond of male. So, he has to arrange meal. But how is it possible? Milk se pabe kothay? Dekheni amra. Ei dudh se pabe kothay? In order to supply milk, he had to bring. Mane ei je biral ke ei dudh sarbaho korar jonno tar ki proyojon chilo. Bujhtei parcho tumra? Tar ki proyojon chilo? Amra ekta picture e dekhe nei. তাহলে তোমরা গেস করতে পারবে, অবশ্যই তোমরা ইতোমধ্যে ধারণা করে নিয়েছো যে দুধ কোথায় বা কার থেকে পাওয়া যায়। ইয়েস, একটা গাভী, গাভী থেকে দুধ পাওয়া যায়। তো সি হি ব্রট আ কাউ। নেক্সট, তোমরা জানো যে এই কাউয়ের জন্য আবার কি প্রয়োজন, দেখে নিই আমরা এখানে। টু টেক কেয়ার অফ দ্য কাউ he had to bring, অর্থাৎ এই গরুটাকে তো দেখাশোনা করাতে হবে, গরুটার খাদ্য দিতে হবে, গরুটার পর্যবেক্ষণ করতে হবে, সেজন্য কি প্রয়োজন? তাহলে গরুর দেখাশোনা করার জন্যে, যত্ন নেওয়ার জন্যে কি প্রয়োজন? দেখাই যাচ্ছে, দেখো পিকচারে দেখছো গরুকে একটা মাথায় কিছু দিয়ে, আমরা যেটাকে গ্রামীণ ভাষায় বলি মাথাল দিয়ে একটা বালক খাওয়াচ্ছে মাঠে, তাহলে কি প্রয়োজন? একটা রাখাল প্রয়োজন, তাই না? দেখো সে কি করলো, একটা রাখাল নিয়ে আসলো। ঠিক আছে, কাউবয় ফ্রম দ্য ভিলেজ। এবারে দেখো দ্য কাউবয় নিডেড ফুড। এখন এই যে কাউবয়, যে যে আমরা এই ছবিতে এই যে ছবিটা খেয়াল করো, এই যে পালকটা যেমন গরুর খাবারের জন্য মাঠে নিয়ে আসছে পর্যালোচনা করার, তাই পর্যবেক্ষণ করার জন্য রাখালকে আনছে, তো রাখাল তো মাঠে থাকবে না, তাই না? তাই রাখালের খাওয়ানোর জন্য কি দরকার? রান্না করা দরকার। তো রান্না করার জন্য কার দরকার? আরেকজন মানুষ দরকার। আমরা দেখি লোকটি কি সিদ্ধান্ত নেয়। টু কুক ফর দেম ই নিডেড, মানে ওই যে লোকটা নিজে, ওই রাখাল এবং আরেকটা বিড়াল রয়েছে, এদের খাওয়ানোর জন্য দেখাশোনার জন্য তার কি প্রয়োজন হয়ে পড়লো? লোক একটা পিকচার এনগেজ ইউর সেলফ। দেখো ছবিতে দেখা যাচ্ছে কি, একজন বধু দেখো রঙিন শাড়ি পরে নতুন বউ বসে আছে, তার মানে কি তার প্রয়োজন হয়ে পড়লো একটা ওয়াইফ, স্ত্রী, লাইফ পার্টনার। ওয়াইফ দ্য সিনোনিম ইজ লাইফ পার্টনার। এবং সে একজন মহিলাকে বিয়ে করে নিয়ে আসলো, এখন স্ত্রী হয়ে গেল, তাই না? তাহলে স্ত্রী নিয়ে আসলো। এবারে দেখো এই স্ত্রী কিছুদিন পরেই তার কোলে একটা বাচ্চা রয়েছে, তার মানে কি তার একটা সন্তান হয়ে গেল, এক বা একাধিক সন্তান হয়ে গেল। তো এই যে সন্তান যখন হইল তখন কি হইল, এট লাস্ট হি ফাউন্ড হিমসেলফ ইন আ ফ্যামিলি। অবশেষে দেখতে পারলো যে আর সেই একাকী থাকলো না, তার একাকিত্ব শেষ হয়ে গেল, অর্থাৎ হি ফিনিশড হিজ অ্যালোনলেস। অর্থাৎ সে যে একা একা ছিল সেই একাকিত্ব এখানে কেটে গেল, অর্থাৎ সে আবার সেই পরিবারে অন্তর্ভুক্ত হয়ে গেল, অর্থাৎ যেখান থেকে সে পড়ে এসেছিল ফ্রম হোয়ার হি লেফট, সেই রকম একটা জিনিস আবার সেই রকম একটা পরিস্থিতি বা সিচুয়েশন তৈরি হয়ে গেল, অর্থাৎ সে এখন আর একটা পরিবারের মধ্যে রয়েছে, যেখান থেকে যে পরিবারের সদস্যদের কোলাহল, গোলমাল, বিদ্বেষ, হিংসা সব কিছু থেকে নিজেকে মুক্ত রাখার জন্য পালিয়ে গেল, চলে আসলো, ঠিক সেই জায়গায় আবার ফিরে আসলো। তাহলে আমরা এই যে মরাল অফ দ্য স্টোরিটা কি জানালো, মরাল অফ দ্য স্টোরি হচ্ছে এই যে আমরা কখনোই একা একা বাস করতে পারি, উই ক্যান নেভার লিভ অ্যালোন উইদাউট দ্য হেল্প অফ আদার্স। সো উই হ্যাভ টু লিভ ইন দ্য সোসাইটি, উই হ্যাভ দ্য হেল্প অফ আদার্স, তাই না? উই নিড দ্য হেল্প অফ আদার্স অ্যান্ড দ্যাট উই হ্যাভ টু লিভ
together. So the moral of the story is, man cannot live alone, man cannot live without a family, without the help of others. Okay dear learners, dear children, my sweet and cute children, on this passage and from my discussion with you, you have to write a paragraph on this option, the problems and comforts of living in a society. Arthat samaje bas korar je subidha ebong oshubidha, bas korar je anondo aram ba somoshya gulo royeche, sei totthyo gulo tule dhore ekta paragraph likhte. Ar ha bondhura, eta ki tumra dekhbe je eta kintu amra completing sentence o pete pari. Hoyto amar ei completing sentence ei kono ekjoner naam diye dui tinta sentence tule dewa hoyle je once there live a man in a family observing some problems and sufferings that they are in the family, he decided to live alone. He decided to tar pore to live alone. He decided to mane eka bas korar jonno tar pore je ta gap thakbe, you have to fill the gaps with suitable sentences with of your own. So okay, dear children, I hope